আসসালামু আলাইকুম। আমরা আজকে নিসান এক্সটেল T32 মডেল ইয়ার 17 অল্টারনেটর নিয়ে কাজ করতেছি। এই গাড়িটার চার্জিং সিস্টেমটা একটু প্রবলেম আছে এবং পাশাপাশি এই গাড়িটার আ যখন স্টার্ট করা হয় তখন লাউডলি একটা নয়েজ আসে। তো আমরা এটার সমস্যাটা পেয়েছি, আমরা অলরেডি সমাধান করতেছি। এটার আমরা অল্টারনেটর পুলিটা রিপ্লেস করেছি। এই গাড়ির অল্টারনেটর পুলিটা নরমালি হচ্ছে ক্লাচ টাইপ হয়ে থাকে। একদিকে টাইট থাকবে, একদিকে ফ্রি থাকবে। কিন্তু এটা ২ দিকেই ফ্রি, যার কারণে আমরা নতুন লাগিয়েছি। আপনারা জানেন আমাদের এম ক্যাপিটাল অটো সলিউশনে আমরা হাইব্রিড, নন হাইব্রিড সব ধরনের গাড়ি কাজ করে থাকি এবং আমাদের কাছে হাইব্রিড, নন হাইব্রিডের জাপানের রিকন্ডিশন এবং ব্র্যান্ড নিউ স্পেয়ার পার্টস পাওয়া যায়। এবং আমাদের কাছে ইঞ্জিন উইথ গিয়ার বক্স, 4 হুইল ড্রাইভ, 2 হুইল ড্রাইভ, এসি কম্প্রেসার, এবিএস মডিউল, ব্রেক বুস্টার, ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনাদের যে কোনো ধরনের গাড়ি, যে কোনো ধরনের সমস্যা গাড়ি নিয়ে আমাদের এম ক্যাপিটাল অটো সলিউশনে যোগাযোগ করতে পারেন। আমাদের এম ক্যাপিটাল অটো সলিউশনে অভিজ্ঞ সার্টিফাইড টেকনিশিয়ান দ্বারা কাজ করা হয়। আমরা সব ব্র্যান্ডের, সব মডেলের গাড়ি কাজ করে থাকি, হাইব্রিড, নন হাইব্রিড।